হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে এইচআরএম একাডেমিতে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমরা আলোচনা করব শিশুর বিকাশ এবং প্রতিষেধক টিকার মধ্যে হুপিং কাশি সম্বন্ধে। হুপিং কাশির মধ্যে কি কি জানবো? হুপিং কাশির জীবাণুর নাম, উন্মেষকাল, লক্ষণ, যত্ন এবং প্রতিকার। প্রথমে কি জানবো? হুপিং কাশির জীবাণুর নাম। বরডেটেলা পারটুসিস নামক জীবাণুর দ্বারা এই রোগের আক্রমণ ঘটে। হুপিং কাশির নামকরণ হয়েছে হুপ শব্দ থেকে। দমকে দমকে দীর্ঘ কাশির মাঝখানে শ্বাস নেবার জন্য শিশুর অবরুদ্ধ গলা থেকে এই শব্দ বের হয়। মানুষের হাঁচি, কাশি, সর্দির ফলে উৎপন্ন সূক্ষ্ম নির্যাস কণা সংক্রমণের মাধ্যমে মানুষ এই হুপিং কাশিতে আক্রান্ত হয়। এরপর কি জানবো? হুপিং কাশির উন্মেষকাল। হুপিং কাশির উন্মেষকাল হলো 7 থেকে 10 দিন। তারপর কি জানবো? হুপিং কাশির লক্ষণ। প্রথমে সাধারণ সর্দির মতো লক্ষণ দেখা যায়, 10-12 দিন পরে বিশেষ ধরনের কাশি দেখা যায়। এই কাশি দমকে দমকে হয় ও শেষে বমি হয়। কাশির সময় হুপ শব্দ হয়, এই জন্য এর নাম হুপিং কাশি। যদিও 6 মাসের কম বয়সী শিশু এবং বড়দের ক্ষেত্রে এই শব্দ শোনা যায় না। সাধারণত 6 সপ্তাহ পরে ধীরে ধীরে রোগী সুস্থ হয়। এরপর কি আলোচনা করব? যত্ন সম্বন্ধে। শিশু ভরা পেটে থাকলে বমির জন্য শিশুর কষ্ট হয়। এক দফা কাশির পর অল্প অল্প করে শিশুকে পুষ্টিকর সহজপাচ্য খাবার দেওয়া উচিত। এটা অত্যন্ত ছোঁয়াচে রোগ, তাই রোগাক্রান্ত শিশুকে আলাদা রাখা বাঞ্ছনীয়। আলো বাতাসযুক্ত ঘরে তাকে আলাদা রাখার ব্যবস্থা করা উচিত। হুপিং কাশির অনুষঙ্গ রোগ হলো নিউমোনিয়া, সেই জন্য শিশুকে অত্যন্ত সাবধানে রাখা প্রয়োজন। এরপর আমরা কি জানবো? প্রতিকার সম্বন্ধে। শৈশবে শিশুকে ডিপিটি ভ্যাকসিন দেওয়া হলে এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকে বা থাকে না। শিশুর কাশি হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। তাহলে আজকে আমরা কি আলোচনা করলাম? আজকে আমরা শিশুর বিকাশ এবং প্রতিষেধক টিকার মধ্যে হুপিং কাশি সম্বন্ধে আলোচনা করলাম। হুপিং কাশির মধ্যে কি কি জানলাম? হুপিং কাশির জীবাণুর নাম, উন্মেষকাল, লক্ষণ, যত্ন এবং প্রতিকার। তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।